আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরেকটি ব্লগ করতে। এখন বাজে 5:30। 4:15 বা 4:30 থেকে ঘুম আসছিল না। হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল 4টার মধ্যে। তো ভাবলাম 5:11 উঠেছি। ফজরের আজান এখনো দেয় নাই। তো ভাবছি আজানের নামাজ পড়বো। আর ক্ষুধেও পেয়েছে। এখন কটা বাজে দেখাচ্ছি আমি। এই যে এখন বাজে ভোর 5:30। ক্ষুধা লাগছে। এক প্লেট নুডলস গরম পানি দিয়ে খাবো। এই যে গরম পানি হয়ে আসছে, একটা নুডলসটা ঢেলে দেবো গরম পানিতে। ফজর আজান দিচ্ছে, 5:37-38 বাজে। ফজর নামাজটা পড়ে ক্ষুধা লাগছে যেহেতু নুডলসটা খাবো। ফজর নামাজটা পড়ে অজিবা পড়বো। অজিবা পড়ার পরে নুডলস খাবো। তো নামাজটা পড়ে নিই। তো ফজর নামাজ পড়েছি, অজিবা পড়েছি। তো আগে বলেছি আমার খুব ক্ষুধা লাগছে সকাল সকাল। তো এই নুডলসটা যেহেতু বানিয়েছি, তো নুডলসটা খাবো। একদম সিম্পল, গরম পানির সাথে এক নুডলসটা দিয়ে, আর নুডলসের যে মশলা এটা দিয়ে দিয়েছি। আর আজকে 16 ফেব্রুয়ারি, 16 ফেব্রুয়ারি আমার 2 ছেলে আর আম্মু আজকে কুমিল্লা থেকে আসবে। তো সেই আবার আগের মতন ঘরগুলি একটু চিল্লি দুষ্টুমি শোনা যাবে। বাচ্চাগুলি আসবে যেহেতু। রয়্যাল এসি কোচ, বিকাল 4:40 গাড়ি। তো রয়্যাল এসি কোচ ডাইরেক্ট আমাদের যে শিববাড়ির লাস্ট স্টপেজ এখানে। তো ওই গাড়িতে আসলে আমার বাসার সামনে নামতে পারে। এটা আমাদের জন্য খুব সুবিধা হয়েছে, ডাইরেক্ট আসা যাওয়া করা যায় এখান থেকে। শিববাড়িতে সকাল একটা গাড়ি, ভবিষ্যতে আরও 4টা গাড়ি দেওয়ার চিন্তা ভাবনা আছে শুনেছি। আর চেরাগালি থেকে গাড়ি ছাড়ে, 4টা গাড়ি ছাড়ে। আর আমাদের শিববাড়ি থেকে 8টা একটা গাড়ি ছাড়ে। তো সেই জন্য যাওয়ার সময় বাসার সামনে থেকে উঠে পড়ি, একদম কুমিল্লা জাংলায় নেমে পড়ি। খুব সুবিধা হয়। এখন যাতায়াত ব্যবস্থা খুব ভালো হয়েছে। তারপরে সেই 10 তারিখে গিয়েছি, আজকে 6 দিন বাসা পুরো খালে গালি। বললাম না, আমাদের হাজব্যান্ড ওয়াইফের টুনের ভালো লাগে না। আম্মু নাই, 2 ছেলে নাই। কারণ বাচ্চারা থাকলে তো একটু তাদের সাথে একটু দুষ্টুমি করতে পারি। আর আম্মু তো না থাকলে আসলে কেন আম্মু ছাড়া আমার ভালো লাগে না। আমার বউরানেরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। আম্মু না থাকলে আসলে কিছুই ভালো লাগে না আমার কাছে। নুডলসটা খেয়েছি। এখন বাজে 6টা, সকাল 6টা। এখনো আলো হয় নাই বাইরে, যেহেতু ঘুম আসছে না। কি করবো, একটা বই পড়বো আমি। সে বইয়ের নাম হচ্ছে দ্য 7 হ্যাবিটস অফ হাইলি এফেক্টিভ পিপল। হয়তো বা শুনে থাকবেন অনেকে বইটার নাম। বইটার লেখক হচ্ছে স্টেফেন আর কভে। এটা যখন মাল্টিনেশনাল কোম্পানিতে ছিলাম, আমি একটা ট্রেনিং করেছিলাম। আমাদের কোম্পানি থেকে ট্রেনিংটা করিয়েছিল।
ট্রেনার আসছিল হংকং থেকে। ট্রেনার নাম হচ্ছে মিস্টার জনি চ্যান, উনি সার্টিফাইড ট্রেনার। আমি রিকমেন্ড করব যারা এই বইটি পড়েন নাই, কারণ বাজারে বাংলা ভার্সন পাওয়া যায়, ইংলিশ ভার্সন। আসলে আমরা তো ফ্রি পেয়েছি, এরা আমাদেরকে ফ্রি দিয়েছে কোম্পানি থেকে। ইংলিশ ভার্সন প্লাস বাংলা ভার্সন দুটোটাই ফ্রি পেয়েছি, কোম্পানি দিয়েছে আমাদেরকে। খুব ভালো একটা বই। তো সকালে যে বললাম নামাজ পড়ে ওজিবা পড়লাম, নুরুলস খেলাম, বই পড়লাম। বইপত্র 7:30 বাজছে, তারপর ঘুমিয়ে পড়ি। তো আবার ঘুমিয়ে পড়েছি, ঘুম থেকে উঠেছি 9:30। এখন উঠে দেখি বরুণী নাস্তা পরোটা বানাইছে, এখন পরোটা খাবো। সকালে নাস্তা করে বলি, এখন 9:40 বাজে। সকালে নাস্তা করি। সকালে নাস্তা পরোটা, ডিম। যে আমরা দুজন বের হয়েছি আসর নামাজ পড়ে। তো আজকে কুমিল্লা থেকে আম্মু আর আমার 2 ছেলে আসতেছে অন দ্য ওয়ে। তো বিকেলে আমরা দুজন বের হয়েছি একটু ঘুরতে। তো এখন আমরা যাদবপুর রেলগেট, প্রথমে রাজবাড়ির মাঠে যাব, তারপর একটু ঘুরবো। রাজবাড়ির মাঠে এসে একটু হাঁটাহাঁটি করছি দুজনে। এখানে চিল্লাচিল্লি বেশি। আর কি করো, বড় বলছে বাদাম খাবে, বাদাম খাবে, চলো বাদাম নিয়ে আসি। এই যে বাদাম নিয়ে আসলাম, বাদাম খাচ্ছি। এখনো বসছো কেন? পরিষ্কার আছে? দাও বাদাম দাও। মশা দেখো দাও বাদাম দাও। কি মশারে বাবারে, কালো জিনিস যে কালো জিনিসে মশা ধরে আমার সঙ্গে, যে কালো জিনিস।
তেঁতুলের চা নিলাম, আসার টি স্টল, জুলপুকুর পার, খুব ফেমাস একটা স্টল। এখানে হরেক রকমের চা পাওয়া যায়। তো এখানে আসলে আমি এই তেঁতুল চাটা খাই। নামছি রাত্র 9:20 বাজে, প্রায় কাছাকাছি চলে আসছে। আম্মু আর আমার 2 ছেলে কুমিল্লা থেকে আসতেছে, তো ওদেরকে নেওয়ার জন্য রাস্তা যাচ্ছি। সামনে সামনে একটা পানি আছে। তুমি এগুলো নাও। এ বাবা আসো। তুমি এগুলো নাও। এই যে রয়্যাল কুচে মাত্র নাম 9:35। ওকে, এই তো 9:35 নামলো। এই যে আমার বাবা শাম, এখানে আসো। যাক, আমার বড় ছেলে ওয়াশরুমে গিয়েছে। সবাইকে টাটা দেওয়া, আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।